রোজমেরির ফুল ফোটেনি, তবে এবার কলি আসছে। এই যে কলি, পাশাপাশি ডালসমূহের মধ্যে যেগুলো একটু বেশি হালকা উজ্জ্বল দূর থেকে দেখা যায় সেগুলোতে কলি এসেছে। এটাতেও এসেছে, এটাতেও এসেছে, আবার এটাতেও এসেছে। এটাতে বিগত বছরও কলি এসেছিল, কিন্তু ভারী বৃষ্টিপাতের কারণে কলি ঝরে যায়। এই যে এই ডালটায় কলি এসেছিল এবং ডালটা